আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। আপনারা জানেন আমরা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো নিয়ে কাজ করি। তাছাড়া ইউরোপীয় ইউনিয়ন ব্যতীত কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই টাইপের দেশগুলোতেও আমরা কিন্তু কাজ করে থাকি। ক্রোয়েশিয়ার আশেপাশে যে দেশগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে স্লোভেনিয়া, হাঙ্গেরি, সার্বিয়া এবং বসনিয়া। এই কয়েকটি দেশের মধ্যবর্তী দেশটির নামই হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াকে কোনো সময় কোনো ক্ষেত্রে দ্বীপরাষ্ট্রও বলা হয়। ক্রোয়েশিয়াতে আমি জব ভ্যাকেন্সি খুঁজতে গিয়ে একটা বিষয় আমি রিয়েলাইজ করলাম, এটা হচ্ছে এই দেশের সবচাইতে বেশি কনস্ট্রাকশন ওয়ার্ক এবং ওয়েল্ডিং সেক্টরের জব সবচাইতে বেশি কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ তাদের জব সাইডে গিয়ে আমি তাদের গভর্নমেন্টের যে জব সাইড, সেই জব সাইডের কিংবা গভর্নমেন্টের অথরাইজ যে জব সাইটগুলো সেগুলোতেও আমি চেক দিছি, দেখলাম যে আমি এখানের মধ্যে কনস্ট্রাকশনের জব সবচাইতে বেশি প্রায়োরিটি তারা এই জবগুলোকে দিচ্ছে। আপনি চাইলে কিন্তু এই কনস্ট্রাকশন সাইটগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ চাহে তো হয়তো যে কোনো সেক্টরে যদি কনস্ট্রাকশন সাইডে অ্যাপ্লাই করেন তাহলে হয়তো ওয়ার্ক পারমিট গেইন হয়ে যেতে পারে। ফর এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমরা এই সাইডে চলে আসলাম। এটা মূলত আপনার ক্রোয়েশিয়ার জব সাইট, একটা ক্রোয়েশিয়ার একটা জব সাইট। এই জব সাইডে চলে আসবেন আপনারা। এটাতে আসার পর একটু মূলত আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন। এটা ক্রোয়েশিয়ান ভাষায় লেখা আছে, ক্রোয়েশিয়ান ভাষা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন। এটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি। এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে আছে। এখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। চলে আসার পর যদি মানে তাদের ক্রোয়েশিয়ান ভাষায় থাকে তাহলে অবশ্যই এখান 3 ডট লাইন থেকে আপনি ইংরেজিতে একটু করে নেবেন ট্রান্সলেট। তারপর এখান থেকে যখন ইংরেজিতে সব কিছু দেখা যাচ্ছে, অ্যান্ড আমরা যদি একটু ট্রান্সলেট করি, মানে একটা লেখা এখানে কনস্ট্রাকশন ওয়ার্ক লিখে রাখছি, আমি এই কনস্ট্রাকশন ওয়ার্কটাকে একটু কপি করলাম। কপি করে আমি এখানে এনে যদি বসাই তাহলে দেখুন আপনারা রেজাল্টটা কি দেখায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি কনস্ট্রাকশন ওয়ার্কার লিখলাম, মানে কনস্ট্রাকশন ওয়ার্কার, এটা কপি করে এটা পেস্ট করলাম। এখানে জব সার্চ জবস এখানে প্রেস করলাম। সার্চ জবসে প্রেস করার সাথে সাথে এখানের মধ্যে আপনি কোনো জব দেখতে পাচ্ছেন না। এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো জব না, এখানে অনেক ইয়ে দেখা যাচ্ছে। তো আমি কনস্ট্রাকশনের কোনো জব এখানে খুঁজে পাচ্ছি না। তার মানে কি এই দেশে কি কনস্ট্রাকশনের জব নেই? অবশ্যই আছে। সো আপনি কি করবেন, এটা কিন্তু এভাবে ইংরেজিতে লিখলে হবে না। আশা করি বুঝতে পারছেন, আমি বুঝিয়ে বলছি আপনাদেরকে। এখানে ট্রান্সলেটে প্রেস করলাম, ট্রান্সলেটে প্রেস করে আমি ইংরেজি করে নিলাম টোটাল ইয়েগুলাকে, মানে এখানে লেখাগুলাকে ইংরেজিতে করার পরও দেখি আমি কি আসে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কিছুই নেই এখানের মধ্যে। ঠিক আছে, কনস্ট্রাকশনের জব কিন্তু পাওয়া যাচ্ছে না। তার মানে কি নেই? আছে, অবশ্যই আছে। সেখানে কনস্ট্রাকশন মানে ইংরেজিতে লেখা। আচ্ছা ঠিক আছে, আমি একটু আবারও গুগল ট্রান্সলেটে চলে আসলাম। এখানে আসার পর এই যে ইংরেজিতে লেখা, এটা আবার ক্রোয়েশিয়ান ভাষায় আপনাকে ট্রান্সলেট করতে হবে। ক্রোয়েশিয়ান ভাষায় ট্রান্সলেট করে এইটাকে কপি করতে হবে, এই লেখাটাকে কপি করতে হবে। এটা কনস্ট্রাকশন লেখা, মানে তাদের ভাষায়, ক্রোয়েশিয়ান ভাষায়। তো ক্রোয়েশিয়ান ভাষায় যেটা লেখা আছে ওইটা এনে এখানের মধ্যে আপনাকে সার্চ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি ওই লেখাটাকে কপি করলাম তো আগেই, তো এই লেখাটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানের মধ্যে যদি আমি সার্চে প্রেস করি, আমি নেক্সটে প্রেস করলাম। আমি সার্চে প্রেস করার পর এখানে দেখুন জব দেখাচ্ছে 300 জব, প্রায় 300 জব এখানের মধ্যে রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। সো এই যে 300 জব, এই সবগুলাই কিন্তু কনস্ট্রাকশনের জব। আমি ট্রান্সলেট করে নিলাম বাংলায়, ইংরেজিতে ট্রান্সলেট করে নিলাম ক্রোয়েশিয়ার ভাষা থেকে। এই দেখুন কনস্ট্রাকশন ওয়ার্ক, অ্যাসিস্ট্যান্ট কনস্ট্রাকশন ওয়ার্কার, এই টাইপের জব কিন্তু খুঁজতেছিলাম। অ্যাসিস্ট্যান্টের যে জবগুলা, কনস্ট্রাকশন ওয়ার্কার, অ্যাসিস্ট্যান্ট কনস্ট্রাকশন ওয়ার্কার, এই টাইপের জব। ঠিক আছে, কনস্ট্রাকশন সাইট ড্রাইভার, অনেক টাইপের জব কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি কোনটা ছেড়ে কোনটাতে অ্যাপ্লাই করবো এটাই বুঝতে পারছি না, তাই আমি কনস্ট্রাকশন অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ক এটাতে প্রেস করলাম। ঠিক আছে, সো এটাতে প্রেস করার পর দেখুন এটা ইংরেজিতে হয়ে আসছে। টোটাল পেজটা ইংরেজিতে করে আপনি একটু পড়ে নেবেন। এখানে অনেক কিছু লেখা আছে, ফুল টাইম জব, মানে কোথায় জব হবে, জব লোকেশন কোথায়, সব কিছু কিন্তু A to Z এখানে মধ্যে লেখা আছে। এমপ্লয়ার, এখানে এমপ্লয়ারের ডিটেলস দেওয়া আছে, এমপ্লয়ারের ইমেল অ্যাড্রেস সহ সব কিছুই কিন্তু দেওয়া আছে। এখানে আপনি ভালো করে যদি একটু পড়েন তাহলে এই জব সম্পর্কে বুঝতে পারবেন। এটা হচ্ছে কোম্পানির নাম, এই কোম্পানি আপনাকে রিক্রুট করছে। এটা হচ্ছে লোকেশন। এই লোকেশনটা যদি আমরা কপি করে একটু গুগলে নিয়ে সার্চ করি, গুগল আর্থে চলে আসলাম, এখান থেকে যদি সার্চ করি তাহলে আমরা এক্সাক্ট লোকেশনটা বুঝতে পারবো যে কোথায় মূলত আমাদেরকে জবটা দেয়া হচ্ছে। এই দেখুন ক্রোয়েশিয়াতে নিয়ে চলে যাচ্ছে।
এটা হচ্ছে ক্রোয়েশিয়ার একটা শহরের নাম। এই শহরেই কিন্তু আপনাদের জব হবে, আশা করি বুঝতে পারছেন। আইবানেস নামক এই শহরেই কিন্তু আপনাদের জব হবে। সো এই আইবানেস নামক শহরটি আসলে কেমন যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো এখানে এরকমভাবে শহরটা মূলত এই দেখুন এখানে লেখা আছে ক্রোয়েশিয়া। সো এই ক্রোয়েশিয়ার এই মানে শহরে কিন্তু আপনাদের জবটা হবে। আইবানেস এই শহরটির নাম। তো এই শহরে আপনাদের কনস্ট্রাকশনের বিভিন্ন সেক্টর রয়েছে। সো সেই সেক্টরেই আপনাদের কাজ হবে কোনো না কোনো একটা জায়গায়। সো সেটা মূলত কোম্পানি নির্ধারণ করবে। কোম্পানির নামটা অবশ্যই দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে দেখেছেন। সো যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি দেখাচ্ছি অ্যাপ্লাই প্রসেসটা। আমি অ্যাপ্লাই প্রসিডিওর দেখানোর জন্য আসছি এখানে। তো কোম্পানির নামটা দেখতে পেলেন। তো কোম্পানির নামটা দেখার পর এখান থেকে যা যা লেখা আছে এগুলো একটু ভালো করে পড়বেন। তাছাড়া এমপ্লয়ারের ডিটেলস সব কিছুই আছে। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এই ইমেল অ্যাড্রেসের থ্রুতেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। এখানে এমপ্লয়ারের সমস্ত কিন্তু লেখা আছে। সো এখানে এই ইমেল অ্যাড্রেসে লং প্রেস করে ধরে এই ইমেল অ্যাড্রেসে চলে আসবেন। ইমেল অ্যাড্রেসে প্রেস করে এখান থেকেই কিন্তু আপনাকে সিভিটা ড্রপ করতে হবে। তো এখান থেকে আমরা ফাইলে প্রেস করলাম। ফাইলে প্রেস করে একদম সহজেই কিন্তু আমাদের ইউরোপাসের সিভিটা এখানে অ্যাপ্লাই প্রসিডিওরটা একদমই সহজ। এখান থেকে এই যে ইউরোপাসের সিভিটা এরকম একটা ইউরোপাসের স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি আপনাকে তৈরি করে নিতে হবে। এইরকম সিভি যে কোনো এক্সপার্টের থ্রুতে তৈরি করে নেবেন অথবা আমাদের থ্রুতেও তৈরি করে নিতে পারেন কনস্ট্রাকশন লেবারের উপর। যদি আপনি কনস্ট্রাকশন লেবারের উপর একটা সিভি তৈরি করে নেন সেক্ষেত্রে যে কোনো কনস্ট্রাকশনের সাইডে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই সিভি দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে এই সিভিটি ব্যবহার করতে পারবেন। সো এটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি। এই সিভিটি তৈরি করতে গেলে আপনাদের মূলত একটা কস্টিং আসবে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনের নাম্বারটি দেওয়া আছে। এখান থেকে সে জাস্ট সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনাদের অ্যাপ্লাই সম্পূর্ণ। আশা করি বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করার পর যদি 2 সপ্তাহের মধ্যে বা 3 সপ্তাহের মধ্যে এরকম কোনো ফর্ম আপনাদের কাছে আসে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা এই ফর্মটি ওয়ার্ক পারমিট পাওয়ার পূর্বে আপনাদেরকে প্রদান করা হয় কোম্পানি থেকে। যদি এরকম কোনো ফর্ম আসে ইমেলের মাধ্যমে তাহলে অবশ্যই সেই ফর্মটিকে পূরণ করে রিমেল করতে হবে তাদেরকে। রিমেল করলেই তারা ওয়ার্ক পারমিটের জন্য তাদের গভর্নমেন্টে আবেদন করবেন। এই সিবিটি দিয়ে এখানে যতটা জব আছে সমস্ত জবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এখানে 12টি পেজ আছে, 12টি পেজের মধ্যেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন গত কয়েকদিন আগে আমাদের এক অডিয়েন্সের এইরকম একটা ফর্ম আসে। সো সেটা তিনি আমাকে পাঠিয়েছেন বা দেখিয়েছেন। তিনি যেটা করছেন সেটা হচ্ছে এই ফর্মটাকে ফিল আপ করে আরও কিছু ডকুমেন্টস সহকারে, আনুষঙ্গিক কিছু ডকুমেন্টস সহকারে সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট এইগুলা অ্যাটাচ করে, যা যা ছিল ওনার কাছে সেগুলা অ্যাটাচ করে তিনি মূলত যে ইমেল থেকে আসে সেই ইমেলে রিমেল করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এটার বিষয়টা, এই প্রসিডিওরটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনাদের মূলত স্কিল সার্টিফিকেট থাকলে সেটা দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। কনস্ট্রাকশন লেবারদের সাধারণত কোনো স্কিল সার্টিফিকেট থাকে না। উনি মূলত অন্য একটা কাজের জন্য অ্যাপ্লাই করেছিলেন। সো তিনার এই ফর্মটা আসছে। আপনি নিজে যখন মানে নন স্কেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ছাড়া, সেক্ষেত্রে আপনার কোনো সার্টিফিকেট কোনো কিছু দিতে হবে না। জাস্ট সিভিটা অ্যাটাচ করে আপনার মূলত যা সার্টিফিকেট আছে, যদি আপনার মানে এডুকেশনাল কোনো সার্টিফিকেট থাকে সেটা অ্যাটাচ করবেন, ল্যাঙ্গুয়েজকৃত কোনো সার্টিফিকেট থাকলে সেটা অ্যাটাচ করবেন, না থাকলে কোনো সমস্যা নেই। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে নন স্কেল ক্যাটাগরিতে ডি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ চাহে তো ভালো কিছু হবে। আর যদি সিভি তৈরি করতে চান তাহলে অবশ্যই সিভি তৈরি করে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। হিট দ্য সাবস্ক্রাইব বাটন এন্ড প্রেস দ্য বেল আইকন। খোদা হাফেজ।